আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হয়েছে সত্যি খুব অসাধারণ দুটো প্যাকেজ নিয়ে এবং গ্রাফিক্স কার্ড সহ ফুল একটা সেটআপ দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে কোরাই 3 10 জেনারেশন দিয়ে, যেটা কিন্তু 1650 গ্রাফিক্স কার্ড সহ থাকছে মাত্র 49,000 টাকায়, এবং এরপরেটা থাকছে কোরাই 5 এর 10 জেনারেশন দিয়ে 1650 গ্রাফিক্স কার্ড সহ মাত্র 53,000 টাকায়। এই দুটো পিসি কিন্তু সত্যি অসাধারণ দুটো প্যাকেজ। যারা গ্রাফিক্স কার্ড দিয়ে ইন্টেল লাভার আছেন তাদের জন্য এই দুটো প্যাকেজ সত্যি অসাধারণ প্যাকেজ হতে পারে। আপনারা যারা এই পিসিগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে এই পিসিগুলো কিন্তু নিতে পারেন।